এই প্রোডাক্টটা আসছে হচ্ছে বগুড়া থেকে, আর এটা আসছে হচ্ছে ময়মনসিংহ থেকে। কি রে, এটা দিয়ে অটো দিয়ে ভলিউম দিয়ে কাজ করে রে। এটা একটু সুন্দর কাম করা লিঙ্ক লিঙ্ক করবে সাইড বোর্ডে সাইড বোর্ডের লেগে সাইড বোর্ড বালা না? হ্যাঁ এটার বালা, এটারও বালা। তাহলে প্রবলেম কি কাটে? হ্যাঁ কার্ডে এটা কার্ড আর এটা কার্ড মিলান। তুমি কি ভিডিও করছো? হয়, আমি ভিডিও করতেছি। ওরা কাট দিই বাবা, ওরা কাট কোথায়? ওরা কাট তো ভিতরে। ফোর নাইন CXD98 কার তো ঠিকই আছে রে। নিচেটা না 0729। আসসালামু আলাইকুম, আমি সোহম সিদ্দিকী ফ্রম মিউজিক বাজার বিডি। আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখছেন বা দেখবেন সবাইকে অনেক শুভেচ্ছা আপনার ভালোবাসা। এই প্রোডাক্টটি সার্ভিসিংয়ের জন্য আমার কাছে প্রায় হচ্ছে আপনারা প্রায় 15-20 দিনই হবে আমার কাছে আসে। ময়মনসিংহ থেকে এক ভাই পাঠিয়েছেন হাফসা ইলেকট্রনিক্স থেকে, এনে পাঠিয়েছেন এই প্রোডাক্টটি সার্ভিসিংয়ের জন্য। তো এই প্রোডাক্টটি যখন আমার কাছে পাঠিয়েছেন তো প্রোডাক্টটির আপনার অবস্থা এমন ছিল যে প্রথম যখন লাইন দিতাম তখন শুধু স্ট্যান্ড বাই, মানে লাইন দেওয়ার আপনার সাথে সাথে লাল সবুজ জ্বলতো, এই টাইপের প্রবলেম। তো সেকেন্ড প্রবলেম ছিল আপনার হচ্ছে আপনার ওইটা অন করার পরে ঠিক করার পরে সেকেন্ড প্রবলেম হচ্ছে স্ট্যান্ড বাই মানে ইজেক্ট প্রবলেম, ওটাও ঠিক হলো। তারপরে প্রবলেম ছিল হচ্ছে আপনার এখানে কার্ডের প্রবলেম, তারপরে কার্ডও প্রবলেম ঠিক হয়েছে। কার্ডের প্রবলেম ঠিক করার পরে তারপরে আবার প্রবলেম হচ্ছে স্ট্যান্ড বাই মানে লালের বুকে সবুজ, এই টাইপের একটা প্রবলেম আপনার দেখা দিছে, ওটাও রেডি। তারপরে প্রবলেম হচ্ছে মিক্সচারের প্রবলেম, এই 1200 তারপর ইদানিং যতগুলো কাজ করতেছে আসলে সবগুলো দেখা গেছে কি বেশিরভাগই প্রবলেম হচ্ছে মিক্সচারের প্রবলেম। সব রেডি হয়ে যাওয়ার পরে গিয়ে দেখি যে তো মিক্সচারের প্রবলেম অ্যাভেলেবেল। এখন প্রোডাক্টটা 100% রেডি, 100% হচ্ছে রেডি। দেখেন এগুলো সব হচ্ছে রেডি প্রোডাক্ট, এখানে দেয়া আছে 1200 তেল সব কিছু রেডি প্রোডাক্ট এই অবস্থা। তো আসুন আমরা সাউন্ডটা শুনি দেখি।
হচ্ছে এই পর্যন্ত। আপনি আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে হোক আপনি আমাদের কাছে প্রোডাক্ট পাঠাতে পারবেন সার্ভিসিংয়ের জন্য। আমরা বাই অ্যান্ড সেল এক্সচেঞ্জ করি সবসময়। আপনি সার্ভিসিংয়ের জন্য অবশ্যই তো আমরা আছি এখানে। যে কোনো প্রোডাক্টের জন্য আমরা অবশ্যই আছি। আর হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা দক্ষিণ বনশ্রী, ইস্টার্ন বনবিথি মার্কেট, এক নামে সবাই চিনি 10তলা মার্কেট নামে। তো যে কোনো সময় আমরা আছি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।